আচ্ছা মা, আমার একটা কথা মাথায় এখনো আসে না, তুমি এইরকম একটা বোবা লোকের সাথে 30 বছর সংসার কিভাবে করছো? কি রে, তোর পড়া কত দূর? এই তো ভাইয়া শেষের দিকে। তোর জন্য আমি টিভিটাও দেখতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, শেষ কর। কি রে বন্ধু? হ্যাঁ বন্ধু, তুই আসছস, ভালো হয়েছে। তোর ওই কাগজপত্র তো সব ঠিকই ছিল, তোর যে ভোটার আইডি কার্ডটা তো দিলি না। আচ্ছা সমস্যা নাই, আমার কাছে আছে। বোন, তুই একটা কাজ কর, তুই রুমে পড়, আমি তোকে ডাকছি। হ্যাঁ শোন, ভোটার আইডি কার্ডটা আমার ভিতরে ছিল, বুঝতে একটু দেরি হয়েছে, তুই আসছিস, খুব ভালো হয়েছে, তাই না? তোর বাবার নাম রহমান সাহেব? হ্যাঁ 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 হ্যাঁ। এই তোমার সমস্যা কি? তুমি এখানে দাঁড়িয়ে কেন? কি যা চালিয়ে এসো, জানিয়ে এসো। কি এটা বন্ধু? তোর বাবা না? আরে কি বাবা হবে কেন, মানে আমার বাসার চাকর আর কি। দেখে তো মনে হলো তোর বাবাই। আরে বাবা কেন, বাবা কেন হবে? আরে আমার বাসার চাকর আর কি। আচ্ছা তুই যেটা বলছিলি জানো, আমি দিয়ে ফেলছি, তুই বাকি কাজটা কমপ্লিট করবি। আচ্ছা ঠিক আছে, বাকিটা আমি করে নিব। ঠিক আছে। মা, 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 এই বাড়িতে আমি আর একটা মুহূর্তের জন্য থাকতে চাই না। কেন, কি হয়েছে? কেন কি হয়েছে তুমি জানো না? এই লোকটার জন্য আমি রাস্তাঘাটে সমাজে কারো কাছে মুখ দেখাতে পারি না। যেখানে যাই সবাই আমাকে ক্রিটিসাইজ করে, অপমান করে, আর সবাই বলে কি একটা বোবা বাবা সেই ছেলে হাঁটাহাঁটি করছে। আমার লজ্জা হয়, আমি ডে বাই ডে বড় হচ্ছি মা, আমার সার্কেল আছে, সোসাইটি আছে, আমার স্বপ্ন আছে, আমার ভবিষ্যৎ প্ল্যানিং আছে। আমি এই লোকটার জন্য তো এখন থেকে সবার কাছে ছোট হতে পারি না, আমার তো একটা ইগো আছে, তাই না? আচ্ছা মা, আমার একটা কথা মাথায় এখনো আসে না, তুমি এইরকম একটা বোবা লোকের সাথে 30 বছর সংসার কিভাবে করছো? লজ্জা করে না তোর? তোর লজ্জা লাগে না? উনাকে তোর বাবা পরিচয় দিতে লজ্জা লাগে, তাই? আমি কিভাবে এত বছর তার সাথে সংসার করছি শুনতে চাস তুই? শুনতে চাস? হ্যাঁ শোন, এই লোকটা কথা বলতে পারে না, কিন্তু তার মনের যে ভাষাগুলি, তুই জন্ম হওয়ার পর আমি যতটুকু তোকে টেক কেয়ার না করছি, এই বোবা লোকটি আমার চাইতে তোকে বেশি টেক কেয়ার করেছে। তুই এত বড় হয়ে গেছিস, তাই না? সে 30টা বছর 12 ঘন্টা 14 ঘন্টা পরিশ্রম করে এই সংসারের জন্য টাকা উপার্জন করে নিয়ে আসছে। তোকে লেখাপড়া, তোকে পটি করানো, তোকে খাওয়া দাওয়া করানো, তোকে স্কুলে নেওয়া, সবকিছু তোর মা করেনি। তোর মা শুধু সংসার সামলিয়েছে। এই বোবা লোকটি তোকে আগলে রেখে সমস্ত কিছু তোকে করেছে, যাতে করে বাইরের কেউ তোর গায়ে একটা আঁচড় দিতে না পারে। আজকে তোর এই বোবা লোকের জন্য তোর মান সম্মান যায়, তোর বন্ধুদের কাছে তুই মুখ দেখাতে পারিস না, তাই না? যে লোকটি 5 ওয়াক্ত নামাজ পড়ে তোর জন্য সব সময় দোয়া করে তুই ভালো থাক, তুই সুস্থ থাক, আজকে সেই লোকটা তোর কাছে এতই খারাপ হয়ে গেল, তুই এই লোকটাকে ছেড়ে তুই চলে যাবি। ঠিক আছে, যা। আরে তুই কি পিতৃ পরিচয় দিবি না? আমি তোকে পিতৃ পরিচয় দিব না যে তুই আমার সন্তান। যা, তোর যেখানে ইচ্ছা সেখানে চলে যা, আমার কোনো কিছুতে আসে যায় না। মা, আমার ভুল হয়ে গেছে। বাবা, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও। আমি আসলে তোমাকে না জেনে না বুঝে অনেকগুলো কথা বলে ফেলেছিলাম। মা, আমাকে মাফ করে দাও। আমি কথা দিচ্ছি, আমি আমার বাবাকে নিয়ে যারা বলে যে তোমার বাবা বোবার কথা বলতে পারে না, আমাকে অবহেলা করে অপমান করে, তাদের মুখের উপরে বলবো আমার বাবা একজন ভালো মানুষ, সৎ মানুষ। আর এই পৃথিবীতে তো আল্লাহ যাকে যেভাবে সৃষ্টি করেছে, আমার বাবা তো তার ইচ্ছা বোবা হয়নি,
আমি গর্ব করে বলবো আমার বাবা কথা বলতে পারে না কিন্তু মানুষ হিসেবে ভালো আমাকে মাফ করে দাও